হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আমাদের এই পৃথিবীর কিছু মনোমুগ্ধকর পাখি নিয়ে। এই পাখিগুলোর সৌন্দর্যের তালিকায় শীর্ষে রয়েছে। তবে এটা সত্যি যে পাখি সম্পর্কে না আগে শুনেছেন না আগে আপনি দেখেছেন। তো চলুন ভিডিওটি শুরু করি। পুরুষ ভারতীয় ময়ূর একটি আশ্চর্য প্রদর্শন করে, প্যানের মতো লেজ আর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিবাহ অনুষ্ঠানে আদিবাসী ভারতীয় উপমহাদেশে এই দর্শনীয় পাখি রয়েছে। এটি সবসময় হিসেবে বিশ্বব্যাপী গৃহপালিত পাখি, এমনকি তার স্থানীয় অঞ্চলে বন্য একটি কাজ করে মানুষের সাথে বেশ শালীন এবং আরামদায়ক। ভারতীয় ময়ূর হলো ভারতের জাতীয় পাখি। সবুজ ডানাওয়ালা ম্যাকাও চোখের চারপাশে বৈশিষ্ট্যযুক্ত লাল রেখা থাকে, যা অন্যথা সাদা চামড়ার প্যাচের উপর ক্ষুদ্র পালকের সারি দ্বারা গঠিত হয়। এটি একটি স্কারলেট ম্যাকাও থেকে নৈমিত্তিক দর্শকের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যগুলির মধ্যে একটি। লাল রঙের আইবিস একটি বৃহৎ স্পন্দনশীল লাল পালক সহ আকর্ষণীয় পাখি জলাভূমি এবং ম্যানগ্রোভে পাওয়া যায়। এটি ক্রাস্টাসিয়ান পোকামাকড় খাওয়ায়। এটি একটি সামাজিক পাখি, উপনিবেশে বাসা বাঁধে এবং দলবদ্ধভাবে পশু খাওয়ায় আচরণে জড়িত। এই প্রজাতিটি দক্ষিণ আমেরিকা এবং ক্যারিবিয়ানের স্থানীয়, কিন্তু ফ্লোরিডা এবং লুইসিয়ানাতেও দেখা গেছে। এটির ডাক একটি উচ্চস্বরে গাট্রাল ক্রোক, যা প্রায় অন্য উপনিবেশ সদস্যের সাথে ক্রস দেওয়া হয়। মুকুট জলপাই আবরণ থেকে মুকুট জলপাই এবং গাল এবং কান একটি লিলাক রিউফেস আবৃত। গলা লিলাক এবং কিছু লিলাক থ্রেটেড রোলারের তলপেট একটি লিলাক প্যাচ বা রুফাস বাদামি আভা থাকে। উভয় প্রজাতির দীর্ঘ কালো বাইরের লেজ স্ট্রিমার রয়েছে, যা কিশোরদের মধ্যে অনুভূত। লিলাক ব্রেস্টেড রোলারগুলি যৌনভাবে দ্বিরূপ নয়, যদিও পুরুষ মহিলাদের চেয়ে কিছুটা বড় হতে পারে। বেগুনি গলাযুক্ত ক্যারিব ইউলাম্পিস শুক্লারিস ট্রাসিলিডিয়া পরিবারের একটি হামিংবার্ড প্রজাতি। এটি অ্যান্টিগুয়া, ডোমিনিকা, গোয়া, দেউলুক, মার্টিনিক, মন্টেরাট, সাবা, সেন্ট কিটাস এবং ভিনসেন্ট এবং সেন্ট ইউস্টেটিয়াসে বংশবৃদ্ধি করে। এটি বারবাডোস, বারবুডা, গ্রেনাডা এবং ভার্জিন দ্বীপপুঞ্জের একটি ভাবঘুরি হিসেবে ঘটছে। এর প্রকৃত আবাসস্থল হল উপক্রান্তীয় গ্রীষ্মমণ্ডল, আর্দ্র নিম্নভূমি, বন এবং খোলা জায়গা। বেগুনি গলাযুক্ত ক্যারিব লিঙ্গের চেহারার পার্থক্যের জন্য উল্লেখযোগ্য। পুরুষ মহিলার চেয়ে বড় এবং শক্তিশালী এবং একটি খাটো সোজা চঞ্চু আছে। তার ঠোঁট বাঁকা এবং প্রায়